মাঝে মাঝে মনে হয় মানুষের মানিয়ে নেওয়ার ক্ষমতা আসলে কি এক অদ্ভুত অভিশাপ। আমরা বলি সময় সব ক্ষত সারিয়ে দেয়, কিন্তু সত্যিটা হলো সময় আমাদের ক্ষতগুলোর সাথে লড়াই করতে করতে ক্লান্ত করে দেয়। এক সময় আমরা আর যন্ত্রণার প্রতিবাদ করি না, বরং সেই যন্ত্রণার সাথেই ঘর করতে শুরু করি। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকালে অবাক হই। এক সময় যে ছোট ছোট অবহেলায় চোখের এক কোণে জল আসতো, আজ পাহাড় সমান অবহেলাতেও ঠোঁটে এক চিলতে হাসি লেগে থাকে। লোকে ভাবে আমি খুব সুখী, আমি খুব ধৈর্যশীল, কিন্তু তারা তো জানে না এই ধৈর্যের দেওয়ালটা ইটের নয়, বরং অসংখ্য ভাঙা স্বপ্ন আর দীর্ঘশ্বাসের ছাই দিয়ে তৈরি। সহ্য করতে করতে দুঃখগুলো আজ আর ভারী মনে হয় না, ঠিক যেমন পুরনো ক্ষতের দাগ একসময় চামড়ার রঙের সাথে মিশে যায়। আমার দীর্ঘশ্বাসগুলো আজ আমার নিঃশ্বাসের সাথে মিশে গেছে। এখন আর আলাদা করে কাঁদতে ইচ্ছে করে না। কাঁদার জন্য যে আবেগটুকু লাগে, বোধহয় সেই আবেগের ভান্ডারটাও আজ শূন্য। হয়তো এই অভ্যাসের নামই আমার বর্তমান সুখ। কি অদ্ভুত বৈপরীত্য, তাই না? যে বিষ আমাদের তিলে তিলে শেষ করে দেওয়ার কথা ছিল, আজ সেই বিষে আমি আসক্ত। বুক ফেটে কান্না এলেও যখন আমি স্বাভাবিকভাবে কথা বলি, তখন নিজের ওপর নিজেরই মায়া হয়। তোমার কি মায়া হয় না? এই মিথ্যে হাসির আড়ালে যে এক সমুদ্র হাহাকার লুকিয়ে আছে, তা কেউ দেখে না। আসলে কেউ দেখার চেষ্টাও করে না। পৃথিবীটা বড় অদ্ভুত। এখানে নীরবতা মানেই শুধু ধরে নেওয়া হয় আপনি ভালো আছেন, অথচ এই নীরবতা যে আসলে এক ধরনের মৃত্যুবরণ, সেটা কজন বোঝে? আমি আজ আর যুক্তি খুঁজি না, কোনো মুক্তিও খুঁজি না। কারণ মুক্তির স্বাদ কেমন হয় তা আমি ভুলেই গেছি। আমি এখন এই অন্ধকারেই ভালো আছি। এই পাথর চাপা হৃদয়ে ধুকপুকানি শুনি। মানুষ বলে, সুখে থাকো। আর আমি মনে মনে হাসি। কারণ আমার কাছে সুখ মানে এখন আর কোনো আনন্দ নয়। সুখ মানে হলো কষ্টগুলোকে নিজের করে নেওয়া, কষ্টের সাথে সন্ধি করে নেওয়া। মাঝে মাঝে নিজেকে খুব একা মনে হয়। ভিড়ের মাঝে থেকেও মনে হয় আমি এক জনশূন্য মরুভূমিতে দাঁড়িয়ে আছি। কিন্তু সেই একাকিত্ব এখন আর আমাকে ভয় দেখায় না, বরং একাকিত্বই এখন আমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। কষ্টের এই বিষাক্ত নীল রংটাই এখন আমার সবচেয়ে প্রিয়। হয়তো একদিন এই অভ্যাসটাই আমার শেষ পরিচয় হয়ে দাঁড়াবে। সেদিন হয়তো আর কোনো অভিযোগ থাকবে না, কোনো প্রত্যাশাও থাকবে না। থাকবে শুধু এক গভীর নীরবতা। যে নীরবতা বলবে, একজন মানুষ লড়াই করতে করতে শেষমেশ হেরে গিয়ে হারের সাথেই প্রেম করতে শিখে গিয়েছিল। ভালো থেকো তুমি, আমাকে ভুলে, তোমার সেই সুখের ঠিকানায়।